প্রভুই মহায়াশ্চর্য কর্ম কীর্তির একমাত্র সাধু, তার কৃপা যে চিরস্থায়ী। প্রভুকে ধন্যবাদ জানাও তিনি যে মঙ্গলময়, তার কৃপা যে চিরস্থায়ী। দেবতার দেবতাকে জানাও ধন্যবাদ, তার কৃপা যে চিরস্থায়ী। প্রভুর প্রভুকে জানাও ধন্যবাদ, তার কৃপা যে চিরস্থায়ী। তিনি মহা আশ্চর্য কর্ম কীর্তির একমাত্র সাধু, তার কৃপা যে চিরস্থায়ী। সুবুদ্ধির সঙ্গেই নির্মাণ করেছেন আকাশ মণ্ডল, তার কৃপা যে চিরস্থায়ী। স্থাপন করেছেন পৃথিবী জল রাশি রূপ, তার কৃপা যে চিরস্থায়ী। তিনি নির্মাণ করেছেন মহাবাতি সকল, তার কৃপা যে চিরস্থায়ী। দিবা নিয়ন্ত্রণের জন্য গড়েছেন সূর্য, তার কৃপা যে চিরস্থায়ী। রাত্রি নিয়ন্ত্রণের জন্য গড়েছেন চন্দ্র তারকারাজি, তার কৃপা যে চিরস্থায়ী। তিনি মিশরের প্রথম জাতদের আঘাত করলেন, তার কৃপা যে চিরস্থায়ী। ওদের মধ্য থেকে ইসরায়েলকে বের করে আনলেন, তার কৃপা যে চিরস্থায়ী। শক্তিশালী হাতে ও প্রসারিত বাহুতেই তাদের বের করে আনলেন, তার কৃপা যে চিরস্থায়ী। তিনি লোহিত সাগর দুভাগে বিভক্ত করলেন, তার কৃপা যে চিরস্থায়ী। ইসরায়েলকে পার করালেন তার মাঝখান দিয়ে, তার কৃপা যে চিরস্থায়ী। ফারাও তার সেনাদলকে উল্টিয়ে দিলেন লোহিত সাগর বুকে, তার কৃপা যে চিরস্থায়ী। তিনি তার আপন জাতিকে প্রান্তরে চালনা করলেন, তার কৃপা যে চিরস্থায়ী। মহান রাজাদের আঘাত করলেন, তার কৃপা যে চিরস্থায়ী। প্রতাপশালী রাজাদের সংহার করলেন, তার কৃপা যে চিরস্থায়ী। তিনি আমোরীয়দের রাজা সিহোনকে, তার কৃপা যে চিরস্থায়ী। এবং বাশানের রাজা ওগকে সংহার করলেন, তার কৃপা যে চিরস্থায়ী। ওদের দেশ তিনি দিলেন উত্তরাধিকার রূপে, তার কৃপা যে চিরস্থায়ী। তার আপন দাস ইসরায়েলকে তা দিলেন উত্তরাধিকার রূপে, তার কৃপা যে চিরস্থায়ী। আমাদের অবনতির দিনে আমাদের স্মরণ করলেন, তার কৃপা যে চিরস্থায়ী। আমাদের অত্যাচারীদের হাত থেকে আমাদের উদ্ধার করলেন, তার কৃপা যে চিরস্থায়ী। তিনি প্রতিটি প্রাণীকে খাদ্য দান করেন, তার কৃপা যে চিরস্থায়ী। স্বর্গেশ্বরকে জানাও ধন্যবাদ, তার কৃপা যে চিরস্থায়ী। পিতা ও পুত্র পবিত্র আত্মার গৌরব, যিনি আছেন যিনি ছিলেন যিনি আসছেন সর্বশক্তিমান ঈশ্বর, আমিন। প্রভুই মহায়াশ্চর্য কর্ম কীর্তির একমাত্র সাধু, তার কৃপা যে চিরস্থায়ী।